এস মজুমদার কায়োপ্র্যাকটিক। কি নাম তোমার? মোহাম্মদ আব্দুল আল মামুন ও লালমাই তার বাসা। সে দীর্ঘদিন যাবৎ কোমরের সমস্যা নিয়ে ভুগতেছে, প্রায় কত 1-1.5 বছর না? 1-1.5 বছর। তার বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা আসলে এগুলো দেখাইতে ভালো লাগে না, তারপরে আমরা দেখাইতে হইতেছে যে তার সমস্যা হইল যে L5, L4, L3, 2, 1 এবং L1 এ একটু অনেক কম, তবে L4, 5, L3, 2 খারাপ, S1 খারাপ। এই সমস্যা নিয়ে আসে হয়তো দীর্ঘদিন চিকিৎসা বিভিন্ন জায়গায় করেছে, কিন্তু আজকে আমার এখানে প্রথম আসে চিকিৎসার জন্য। তা আমরা চিকিৎসা শুরু করি না এখনো, কিন্তু তার চিকিৎসা আমরা শুরু করবো কিছুক্ষণের মধ্যেই। তোমার সমস্যাটা বলো। আমার সমস্যাটা পিছনের দিকে। একটু জোরে বলো। আমার সমস্যাটা পিছনের দিকে, এই ব্যথাটা পায়ের দিকে যায়, আবার উপরের দিকে ওঠে গাড়ির দিকে, আবার পিছনে অনেকটা দূরে ব্যথাটা হয়। ব্যথাটা অনেকটা দূরে হয়। শুইলে, হাঁটলে, বসলে, দাঁড়াইলে কখন ব্যথাটা বেশি? সবসময় ব্যথা থাকে। সব সময় ব্যথা থাকে। ঠিক আছে, পরবর্তী সময় সে সুস্থ হয়ে যাওয়ার পর আমরা আরেকটা